হাই হ্যালো নমস্কার এন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল রাজদীপ ব্লগ সার্ভি। তো আজকে আমরা আইসি এই যে বাগানে, এটা হলো গিয়া হাতিচড়া বাগান। এটা শিলচর থেকে প্রায় 15 কিলোমিটার হইব হাতিচড়া বাগানটা। এখানে আবার কারণটা হলো গিয়া আমরা আজকে এখানে আনবক্সিং করবো। আনবক্সিং কী করবো, হইলো গিয়া গিম্বেলের। তো গিম্বেলে আনবক্সিং করবো আর সঙ্গে এখানে জায়গাটা দেখাইবো একটু। আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন আর আমরা গিম্বেলে আনবক্সিং করবো, এটা দেখতে থাকুন। আপনারা দেখতে পারেন ওই যে এটা হইলে কি আপনার গিম্বল মজা ইয়ার কোর্স 2, ওইটা আজকে আমি আনবক্সিং করবো। এটার সঙ্গে আছে লেন্স, আর আজকে এটা আনবক্সিং করবো। আর লেন্সের আনবক্সিং ভিডিওটা আপনারা নেক্সট ভিডিও পাইবেন। লেন্সটা হইলে আপনার ওই যে এই নিকেলের লেন্স 50mm লেন্স, ওইটা আমি পরে আনবক্সিং করবো, নেক্সট ভিডিও হইবে আপনারা। আর আপনারা দেখতে থাকুন শেষ অব্দি ভিডিওটা। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade. কি আছে আমরা এটা খুল দিয়ার এখন, তো দেখবো ভিতরে কিটা আছে। ওই যে প্রথমে পাইলাম একটা বক্স, এটাকে ফেলাই ওদিকে। আর এটা একটা বক্স পাইলাম, খুব সুন্দর একটা লেখা আছে মোজা। খুলির ভিতরে কি আছে দেখি। আগে দেখুন আপনারা কিটা কিটা আছে ভিতরে। এইটা যে ম্যানুয়াল কিছু আছে, বক্স লেখা, এটা সাইডে রাখি। তো এটা হইল গিয়া আপনার স্ট্যান্ডটা, এটা স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড রাখলাম এখানে। তারপরে আছে আপনার কিছু প্লেট, এটা আরও কিছু প্লেট স্ট্যান্ড, এটা রাখি এখানে সব কিছু বাফারমো। আর এটার মধ্যে কি আছে, ব্যাটারি থাকতে পারে, এটার মধ্যে কেবল এগুলা। এটার মধ্যে কেবল আছে, কি কি কেবল আপনারা পরে কইমু, এটা আমি এখনো বুঝি আর না, পরে কইমু কি কি কেবল। এটা হোক, এটার ভিতরে মেন জিনিসটা হইলে ধর হইছে, এটা মেন জিনিসটা হইলে ওইটা, ওইটা হইল গিয়া মেন জিনিস। তা ওইটা কীরকম কাজ করে, কীরকম সেট করতে লাগে, সব কিছু দেখাইব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটা লাগে ইলেকট্রনিক গিম্বল, তো এটা অটোমেটিক কাজ করে। আর ওইটা তো গ্যাস ভিডিও সেট করতে হতে আমরা ওই যে অবস্থা কি গরমের মধ্যে ওই যে গাছের নিচে আছি দেখুন, এই যে খুবই মানে কি টাফ হয়ে গেছে এইলা, এটা সেটিং করা খুবই কষ্ট। তো আমরা না, তথাপি আমরা সেটিং করে দিব। আমরা আছি তিনজন আছি, এই যে তিনজন আছে, আমরা সেটিং করবো। একটা কষ্ট করার পর আমরা গিম্বেলটা সেট করলাম। তো এখন আমরা দাদা গিম্বেলটা চালাইরা দেখুন। তো আমরা সেট করলাম প্রায় আধা ঘন্টা 45 মিনিট হয়ে যাব ভিডিও সেট করতে করতে। বহুত ঝামেলা আছে, বহুত কিছু আপনার এটার মধ্যে মেনটেন করতে লাগে, বহুত কিছু ব্যালেন্স দেখতে লাগে, তো দেখিয়া সেট করতে লাগে। আমরা তিনজনে মিলিয়া সেট করছি, বহুত কষ্ট হয়। তো এটাই হচ্ছে গিম্বল, আপনাদেরকে এখানে ভিডিওটা দেখাইব। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the